আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ ওয়ান পাকিস্তান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের এবং কি আকর্ষণীয় মডেল, আকর্ষণীয় ডিজাইনের ইয়ামা ব্র্যান্ডের ফুলকলি সিলিং ফ্যান এবং কি 5 পাখা লাইটিং ফুলকলি সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমার মোবাইল নাম্বার বলে দেবো 0177331764019388187771। দর্শক, এই নাম্বারে কল করে অনলাইন করতে পারেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ইয়ামা ব্র্যান্ড এবং ইন্ডিয়ান কোম্পানি, কিন্তু এটা ইয়ামা ব্র্যান্ডের 5 পাখা লাইটিং সিলিং ফ্যান এবং কি মডেলটা হলো ফুলকলি সিলিং ফ্যান এবং সবার পরিচিত একটি ব্র্যান্ড এবং কি সবার মুখে মুখে এবং পুরনো একটি ব্র্যান্ড এবং মডেলটা খুবই সুন্দর। 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইন, এখন আকর্ষণীয় মডেল। দেখো দর্শক, দেখেন খুবই সুন্দর একেবারে। এই ডিজাইন দেখেন ফুলকলি, 5টা ফুলের মতো একদম লাইটটা দেখেন, এই দেখেন 5টা ফুলের ফুল হিসেবে লাইটটা সিস্টেমটা কথা, লাইটের এটা কিন্তু খুব ফুলের ডিজাইন করা, সেই জন্য নাম হলো ফুলকলি। খুবই সুন্দর আকর্ষণীয় সিলিং ফ্যান এবং 5টা পাখা এবং কি 5টা লাইট দেখেন, খুবই সুন্দর ফুলের মতো লাইটটা নিচে ঝুলে থাকবে, একেবারে এরকম ঝুলে থাকবে দেখেন, এই জায়গায় দেওয়া আছে একদম এবং ফুলকলি ডিজাইন। 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি ফুলকলি সিলিং ফ্যান দেখেন, খুবই সুন্দর এবং কি আনকমন নতুনত্ব। এবং দেখেন পাখাটা কিন্তু অনেক চওড়া এবং কি পাখাটা 100% অ্যালুমিনিয়ামের তৈরি, যে কারণে বাতাস অনেক ঠান্ডা এবং বাতাস বেশি এবং টেকসই বেশি দিন। এবং মোটরটা কিন্তু অনেক হেভি একটা মোটর এবং সম্পূর্ণ মেটাল বডি, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মরিচা পড়বে না, একদম মেটাল বডি। এবং পাখাটা 100% অ্যালুমিনিয়াম এবং পাখার ডিজাইনগুলো দেখেন, ম্যাক্সিমাম ডিজাইনগুলো কিন্তু প্লাস্টিকের, ডিজাইনটা কিন্তু একদম মেটালের, যা আপনি কখনোই কালার নষ্ট হবে না এবং জং ধরবে না এবং সম্পূর্ণ মেটাল বডি এবং কি লাইটিং। দর্শক, এবং লাইটিং রিমোট কন্ট্রোল, সেটা বলে রিমোট কন্ট্রোল এবং রিমোট দেওয়া আপনি বসে ব্যবহার করতে পারেন এবং খাটে বসে বসে আপনি অন অফ করতে পারবেন একদম রিমোট কন্ট্রোল। রিমোটটা দেখেন খুবই সুন্দর একেবারে ইয়ামা ব্র্যান্ডের। এটাতে কি বিদ্যুতের যদি আমি কি করব, ফ্যানের সুইচ থাকবে? দর্শক, ইয়ামা ব্র্যান্ডের খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের সিলিং ফ্যান দেখেন, খুবই সুন্দর লাইটিংয়ের ডিজাইনটা কিন্তু একদম লেটেস্ট, একেবারে খুবই সুন্দর একটা সিলিং ফ্যান। দর্শক, যারা ভালো মানের একদম সাউন্ডলেস শব্দবিহীন সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা ইয়ামা ব্র্যান্ডের সিলিং ফ্যান কিনতে পারেন এবং নিশ্চিন্তে এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং মোটরটা দর্শক 100% তামার তৈরি, সে কারণে টেকসই বেশি দিন এবং বাতাস বেশি এবং কোম্পানিতে ওয়ারেন্টি আপনারা পাবেনই। এদের আপনাদেরকে বলে দিয়েছে রিমোট কন্ট্রোল এবং আপনি দেখেন রিমোটটা দেখালাম, রিমোটটা কিন্তু খুব সুন্দর একটা আকর্ষণীয় রিমোট। এটাতে আপনি অন অফ করতে পারবেন এবং কি টাইমিংটা আপনি সেট করতে পারবেন। আপনার যদি 1 ঘন্টা চালাবো, 2 ঘন্টা চালাবো, 3 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা পর্যন্ত দেওয়া আছে, আপনি টাইমিং সেট করে চালাতে পারবেন। খুবই সুন্দর একটি সিলিং ফ্যান এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান এবং এর নামটা হলো ফুলকলি, মডেল নাম্বার ফুলকলি সিলিং ফ্যান, একদম লেটেস্ট মডেলের। দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই ফুলকলি ডিজাইনের সিলিং ফ্যান কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক, সিলিং ফ্যান কোম্পানির তরফ থেকে আপনার 2 বছরে দেখেন, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, আমরা দেবো আপনাদের আরও 3 বছর, মোট 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। যে কোনো সমস্যা 5 বছরের ভিতরে ফ্রি সার্ভিসিং পাবেন। এবং ইয়ামা ব্র্যান্ডের 52 ইঞ্চি সিলিং ফ্যান, 52 ইঞ্চি। দর্শক, খুবই সুন্দর এবং ডিটেলস এই জায়গায় সম্পূর্ণ দিকে লেখা আছে, সম্পূর্ণ লেখা আছে এখন 52 ইঞ্চি সিলিং ফ্যান সম্পূর্ণ ডিটেলস লেখা আছে। দর্শক, আর যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান, দীর্ঘমেয়াদী সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই ইয়ামা ব্র্যান্ডের ফুলকলি সিলিং ফ্যান কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক, আমরা তো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্য। দর্শক, এটা প্রাইসটা রাখবো অনলি 15,500 টাকা পাবেন ইয়ামা ব্র্যান্ডের 5 পাখা লাইটিং রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান মাত্র 15,500 টাকায়। দর্শক, আমার ভিডিও দেখে কিছু ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে প্লাগ ডেলিভারি দিতে, কিছু ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমার মোবাইল নাম্বারটা বলে দেবো 0177117640198818 এই নাম্বারে কল করে অন্য কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন।
দর্শক এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করুন, নিজে সুস্থ থাকুন, আপনাদের সুস্থ রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।